আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো যে হিমেল মার্ট থেকে একটা চমৎকার হেয়ার ড্রায়ার, যে হেয়ার ড্রায়ারটা সবার পছন্দের শীর্ষ এবং হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কমিউনিকেশন, আর এটা হচ্ছে বিএনজির মধ্যে। এটা হচ্ছে বিএনজি 4200 মডেল। আর এই হেয়ার ড্রায়ারটা যারা যাচ্ছেন যে বাসায় এবং আপনার পার্লারে অথবা আপনার যে কোনো স্থানে একটা প্রফেশনাল হেয়ার ড্রায়ার চাচ্ছেন, তাদেরকে বলবো এই হেয়ার ড্রায়ারটা নেওয়ার জন্য। কারণ এই হেয়ার ড্রায়ারটা দেখতে যেরকম সুন্দর এবং এটার কাজটা আরও বেশি সুন্দর। এটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সেল করছি এই প্রোডাক্টটা, কারণ কোনো প্রোডাক্টে কোনো কমপ্লেন আসে নাই। আমরা চেষ্টা করি রিভিউ করতে, যখন যে প্রোডাক্টে কোনো কমপ্লেন পাবেন আমাদের ভিডিও দেখে যারা প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ কেউ ঠকবেন না। কারণ আমরা চেষ্টা করি ভাই সবচেয়ে সঠিক যে ইনফরমেশন, যতটুকু জানি সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য। কারণ আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন আমরা কিন্তু কাস্টমারকে আগে দিই প্রোডাক্টগুলো, কাস্টমারকে ফিডব্যাক দেয় যে না এই প্রোডাক্টটা অনেক ভালো। যখন একটা কাস্টমার এই প্রোডাক্টটা নিয়ে অনেকগুলো সেল করে, অনেকগুলো ওনার কাছে বিক্রি করি, উনি ওই জনরে অথবা আরেকজনের কাজিনরে যে কাউকে গিফট করবে অথবা নিচ্ছে আবার টাকা দিয়ে, তখন আমরা কিন্তু বুঝি যে এই প্রোডাক্টটা দিয়ে আমরাও কিন্তু মনের দিক থেকে সন্তুষ্ট। কারণ চাই যে ভাই সবচেয়ে ভালো জিনিসটাই আপনার হাতে তুলে দিতে। কারণ হিমেল মার্ট সবসময় চিন্তা করে ভাই এই এই দেখেন এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে হট অ্যান্ড কোল্ড আছে, দুইভাবেই করা যায়। এবং এই প্রোডাক্টটার বাতাসটা একটু দেখেন আপনি, খুবই বেশি। এবং এই প্রোডাক্টটাতে যে ঠান্ডা বাতাসটা, একবার রিয়েল ঠান্ডা বাতাসটাই পাবেন। আবার চাইলে যখন গরম বাতাস তখন গরম বাতাস, আবার এটার মধ্যে একটা মিক্স অপশনও দেওয়া আছে। এবং প্রোডাক্টটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কমিউনিকেশন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা যেই কারো পছন্দ হয় এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টটা কার্যকরী, একটা 100% কার্যকরী প্রোডাক্ট। কারণ এর চেয়েও ভালো হেয়ার ড্রায়ার আমি বিএনজির মধ্যে কমই পেয়েছি। কারণ এই প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই। এটার মধ্যে হট, যদি চান যে হটটা অনেক হট করা যাবে, যেটা দিয়ে আপনার চুল স্ট্রেট করতে পারবেন। আবার যদি চান যে না আমি এটা দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা শুধু দিব, এটাও কিন্তু ঠান্ডা বাতাসও পসিবল। মানে দুইটা কাজই কিন্তু খুব সুন্দরভাবে এবং স্মুথলিভাবে করতে পারবেন। যে ভাই এবং আপুরা চাচ্ছেন যে পার্লার বা বাসায় একটা প্রফেশনাল একটা হেয়ার ড্রায়ার কিনে নেব, 10টা না কিনে, যেটা একটা দিয়ে আপনি 5-10 বছর ইউজ করতে পারবেন, সেই হেয়ার ড্রায়ারটার মধ্যে এই হেয়ার ড্রায়ারটা হচ্ছে চমৎকার একটা হেয়ার ড্রায়ার। কারণ এটার লুকিংটা অসম্ভব সুন্দর। এটা সবার পছন্দের শীর্ষে এই হেয়ার ড্রায়ারটা। তো যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল আছে। তো চেষ্টা করবো ভাই, আমরা যখন রিভিউ করি চেষ্টা করি সবচেয়ে ভালো এবং সবচেয়ে অথেন্টিক প্রোডাক্টটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। কারণ আমাদের কাছ থেকে নিলে 1 মাসের গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা বাংলাদেশে কেউ দিবে না। গ্যারান্টি 1 দিনেরও দেয় না, এটাই শুধু অনলি হিমেল মার্টে দিচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ যত ভালো প্রোডাক্ট আছে সেগুলো নিয়ে আবারও রিভিউ করবো। সবাই ভালো থাকুন।